হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা হচ্ছে ইলেকট্রিক কেটলিতে কিভাবে কফি বানাতে হয়। আমার এই চ্যানেলে ইলেকট্রিক কেটলির উপরে একটা আনবক্সিং ভিডিও আছে। তো ওই ভিডিওটা ছিল শুধু আনবক্সিং ভিডিও। তো ওটা দিয়ে আমি কফি বানিয়ে খেয়েছি দু একদিন। তো ভালোই হয়। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা হয়তো অনেকেই কেটলি কিনেছেন বা কিনবেন ভাবছেন, তো এটা দিয়ে কি কি করা যায়, তো যেই কারণে এই ভিডিওটা করা। ইলেকট্রিক কেটলি কিন্তু শুধুমাত্র গরম পানি খাওয়ার জন্য আমরা কিনি না। এটা দিয়ে আপনি চা কফি বানিয়ে খেতে পারবেন, দুধ গরম করে খেতে পারবেন, ডিম সিদ্ধ করেও খেতে পারবেন। তো আজকে আমি কফিটা, হ্যান্ডমেড কফি আমি আজকে বানাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি ভিডিওটা। এই কাপে আমি 1 চামচ চিনি আর 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি, আর একটা ইনস্ট্যান্ট কফি যেটা মিনি প্যাক। তো যারা জার থেকে ইউজ করেন তারা 1 চামচ কফি দিলেই হবে। আর পাউডার দুধের বদলে যদি কনডেন্স মিল্ক দিতে চান সেক্ষেত্রে 2 চামচ কনডেন্স মিল্ক দিলে হবে। আর লিকুইড দুধ দিয়ে যদি কেউ বানাতে চান তাহলে আধা কাপ লিকুইড দুধে অল্প একটু পানি দিয়ে আপনারা কেটলির ভিতরেই ওটা 1-1.5 মিনিট হিট দিলে ওটা ফুটবে। ওখান থেকেই গরম করে কাপে ঢেলে জাস্ট কফিটা মিশিয়ে খেতে পারবেন। তো আর কথা না বাড়াই, চলুন আমরা কফিটা আগে কেটলিতে পানিটা হিট দিই, তারপরে আমরা কফিটা বানাই। তো এদিকে আমার কেটলি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কেটলিতে 1 মগ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, লাইনটাও দেওয়া আছে। তো আমি এখন পানিটা হিট দেব। আমি লাইনটা দিয়ে দিয়েছি, বেশি সময় লাগে না এটাতে পানি হিট হতে। কি বলবো, আমি 30 সেকেন্ড বা 1 মিনিটের মতো সময় লাগে পানি হিট হতে। পানি হিট হতে থাক, এই ফাঁকে আমি কফিটা রেডি করি। কফিটা কেটে নেই। বন্ধুরা, আপনারা হয়তো শব্দ শুনতে পাচ্ছেন, পানিটা কিন্তু হয়ে এসছে বলা যায়। কিছুক্ষণের মধ্যেই পানি বলক ফুটবে। তো এই কেটলিটা দিয়ে কিন্তু আমি চা বানিয়েও খেয়েছি, কফি বানিয়েও খেয়েছি, দুধও গরম করে খেয়েছি, তবে ডিমটা সিদ্ধ করা হয়নি। আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে করতে পারেন। আমাদের বাসায় গ্যাসের সমস্যা, অনেকের বাসায় গ্যাস থাকে না, বা ব্যাচেলার যারা থাকেন তারা কিন্তু এটা দিয়ে চা কফি বানিয়ে খেতে পারেন, দুধ গরম করে খেতে পারেন। তো এটা কিন্তু শুধু যে শীতকালের জন্য লাগে কেটলি, আসলে কিন্তু এমনটা না। এখন কিন্তু ইলেকট্রিক কেটলি 12 মাসই কাজে লাগে। বিশেষ করে আমার মতো যারা চা কফির নেশা আছে বা চা কফি খেতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই উপকারী। আর শীতকালে তো গরম পানির জন্য প্রয়োজন অনেক। পানিটা প্রায় হয়ে এসছে, আমি ওয়েট করছি আসলে পানিটা বরফ ফোটার জন্য। আপনি দেখতে পাচ্ছেন হয়তো পানিতে কিন্তু বরফ ফুটে গেছে, শব্দ হয়তো শুনতে পাচ্ছেন পানি ফোটার। এটাতে খুব বেশি সময় লাগে না, 1-2 মিনিটের মতো সময় হয়ে যায়। আপনারা দুধও এটার মধ্যে গরম করতে পারবেন, কিন্তু খেয়াল রাখবেন দুধটা যখন বরফ ফুটবে তখন কিন্তু ওটা উপর দিকে উঠে আসবে। তো তখন কিন্তু আপনারা সুইচটা অফ করে দেবেন, নাহলে কিন্তু দুধ আপনার বাইরে পড়বে। তো বন্ধুরা, আমার পানিটা হয়ে গিয়েছে, আমি পানিটা নামিয়ে নিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন কীরকম শব্দ হচ্ছে এবং ধোঁয়া উঠছে। পানিটা আস্তে করে নামিয়ে নিই, খুব সাবধানে নামাবেন। এবার আমি পানিটা আমার কাপে দিয়ে দিচ্ছি। 1 কাপ ভরা পানি দিয়েছিলাম, তো 1 কাপ ভরা আমার লাগবে না, আমি আধা কাপের মতো পানি দিলাম। এবার আমরা এটা নাড়তে থাকবো। যেহেতু পাউডার দুধ তো এবং ফুটন্ত গরম পানিতে দিয়েছি, সেই কারণে এটা
ভালো মতো নাড়তে হবে, নাহলে কিন্তু দুধটা আপনার দলা পেকে যাবে। আমি কফিটা আগে দিইনি কেন, কফিটা আগে দিলে কফিটা ঠিক মতো মিশে না, এটা আমি একবার করে দেখেছি। তো আগে আমি দুধটাকে ভালো মতো মিশিয়ে নিই, তারপর আমি কফিটা অ্যাড করব। আমি এবার কফিটা অ্যাড করে দিই। এই যে এখন দেখেন সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। আপনার কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার। ভালো করে নাড়তে হবে যাতে কফিটা সম্পূর্ণ মিশে যায়। তা আমি যেহেতু চিনি কম খাই সেজন্য আমি 1 চামচ চিনি দিয়েছি, আপনাদের যদি প্রয়োজন হয় 2 চামচও দিতে পারেন, যাদের মিষ্টি বেশি খাওয়ার অভ্যাস। ভালো মতো নেড়ে নিলাম। আপনারা কালারটা দেখতে পাচ্ছেন কফিটার, আমার কাছে মনে হচ্ছে খুব সুন্দর একটা কালার হয়েছে কফিটার। আশা করছি খেতেও ভালো লাগবে। তো এই আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, কিভাবে ইলেকট্রিক কেটলিতে আপনার কফি বানিয়ে খেতে পারেন। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।